হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন পঙ্কজ মোটরসাইকেল। আজ আপনাদেরকে দেখাবো KTM ডিউক 200 এর সকার অয়েল সিল কীভাবে চেঞ্জ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে সকারের তেল বেরোচ্ছে, এখানে যে অয়েল সিল থাকে অয়েল সিল কেটে গেছে। তো আমরা আজকে দেখব কি করে অয়েল সিল চেঞ্জ করা হয় আর আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সকারটা আমাদের খোলা হয়ে গেছে, যেটা দেখাচ্ছিলাম। দেখুন তেল বেরোচ্ছে, সকার কেটে গেছে অয়েল সিল। তো এবার সকারটা আমরা কি করে খুলবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সতেরো নম্বর ডাল নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সকারটা কিন্তু একদমই আলাদা। হ্যাঁ, সকারটা খোলার কিন্তু কায়দা আলাদা আছে। 18-19 ডাল। সকারটা ধরবে তো। কাপড় নিয়ে এটা মিঠুন ধরে থাক তুই। হ্যাঁ, লেগটা দিই। দেখতে পাচ্ছেন অয়েল সিলটা এখানে লেগে থাকে। দুটো অয়েল সিল হয়, একটা উপরে থাকে একটা ভেতরে থাকে। স্ক্রুড্রাইভার, হ্যাঁ এই যে একটা অয়েল সিল দেখতে পাচ্ছেন, এটা উপরে থাকে। আর মেন অয়েল সিল যেটা আপনার এই ভেতরে থাকে, এখানে একটা লক আছে, লকটা অবশ্যই খুলে নেবেন। লকটা না খুলে কিন্তু অয়েল সিল বেরোবে না। এখানে একটা লক আছে, এটা কিন্তু অবশ্যই খুলবেন, না হলে কিন্তু অয়েল সিল বেরোবে না, বরঞ্চ আপনার ব্যারেলটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন এই যে লকটা অবশ্যই খুলে নেবেন। টায়ার লিভার, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন অয়েল সিল। আর দুটো অয়েল সিল প্রথমে দেখালাম, এই যে এটা একটা অয়েল সিল, এটা উপরে থাকে। এই অয়েল সিল বের করার সময় খুব সাবধানে বের করবেন, কারণ এটা খুব পাতলা হয়। এখানে যদি চিকন কিছু লাগান তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। খুব সাবধানে এটা খুলবেন।
দেখতে পাচ্ছেন, খুব সাবধানে খুলবেন, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। এই যে দেখতে পাচ্ছেন অয়েল সিল। তো এখন এগুলোকে আমরা সব ওয়াশ করে নেব, ধুয়ে নেব, অনেক মাটি ফাটি লেগে আছে। তারপর ধুয়ে টুয়ে আপনাদেরকে দেখাচ্ছি কী করে ফিটিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করে এটাকে ওয়াশ করে নেবেন, যাতে কোনো রকম নোংরা না থাকে, কারণ বালি টালি এগুলো লেগে থাকলে কিন্তু আপনার সকার অয়েল সিল লাস্টিং করবে না। ঠিক আছে, খুব ভালো করে ওয়াশ করে নেবেন সব কিছু। দেখতে পাচ্ছেন এই যে, আর আমরা কেটিএমের অয়েল সিল আমাদের এখানে পাওয়া যায়নি, তো যার জন্য আমরা বাজাজ ডমিনার 400-এর অয়েল সিল এনেছি। দেখতেই পাচ্ছেন দাম আপনার 712 টাকার মতন পড়েছে। তো একই হয়, লেগে যায়, কোনো সমস্যা নেই, একই অয়েল সিল হয়। তো আমরা আজকে এটা ফিটিং করছি। দেখুন এটাতেও দেখুন দুটো অয়েল সিল রয়েছে, যে একটা উপরে লাগবে এটা, আর এটা ভেতরে লাগবে। তো দেখাচ্ছি কী করে ফিটিং হচ্ছে। দেখুন এটায় দেখুন এখানে কিন্তু একটা বুশ রয়েছে, এটা খুব ভালো করে ফলো করবেন, এই বুশটা যেন কোনো রকমে বেরিয়ে না থাকে। এটা দেখছেন, এটা ঠিকঠাক বসে আছে, তো যার জন্য এটাকে আমরা আর কিছু করব না। এর উপরে একটা ওয়াশার বসবে, দেখতে পাচ্ছেন। এই ওয়াশারটা দেখুন এদিকে কিন্তু একরকম, এদিকে একরকম, যেদিকে একটু ফ্ল্যাট রয়েছে ওটা ভেতর দিকে যাবে, তা ফলো রাখবেন। তারপরে আপনার এই অয়েল সিলটা দেখতে পাচ্ছেন, এই যে অয়েল সিলটা কিন্তু ঠিক এরকম বসবে। দেখুন এই যে নাম্বার লেখা আছে, যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার লেখা রয়েছে, এই সাইডটা কিন্তু উপরে বসবে, আর এই সাইডটা ভেতরে যাবে, ঠিক এরকম বসবে। তো আপনারা একটু তেল বের করুন। এই অয়েল সিলের গায়ে হালকা করে একটু মোবিল লাগিয়ে নেবেন, তাতে আপনার অয়েল সিলটা বসতে খুব সুবিধা হবে বসাতে, আর ইজি বসে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সময় হয় যে জাম হয়ে গিয়ে অয়েল সিল বসানোর সময় কিন্তু অয়েল সিল নষ্ট হয়ে যায়। তো খুব সাবধানে বসাবেন, এবং এটা বসানোর জন্য কিন্তু পুরনো অয়েল সিলটার প্রয়োজন হবে। এই যে দেখছেন পুরনো অয়েল সিলটা, এই অয়েল সিলটার কিন্তু প্রয়োজন হবে। অয়েল সিলটার প্রয়োজন হবে, কারণ এটার দ্বারাই এটাকে বসানো হবে হাতুড়ি। আপনার ডাইরেক্ট নতুন অয়েল সিলে কিন্তু বাড়ি মারবেন না কিছু দিয়ে, পুরনো অয়েল সিলটা বসিয়ে দিয়ে তারপরে এটাকে বসাবেন। দেখতে পাচ্ছেন বসে গেছে একদম। তো এখানে এই তারপরে এই ক্লিপটা বসবে, ক্লিপটা বসিয়ে দিবেন। তারপরে যেটা আপনার উপরের অয়েল সিল আছে, এই অয়েল সিলটা বসিয়ে দিবেন। দেখছেন ফিটিং হয়ে গেছে, এবং উপরে কভারটা লাগাবেন। তারপরে নেক্সট হচ্ছে এই যে দেখছেন ব্যারেলটা ঠিক এইভাবে বলবো। তো এতে আমরা তেল দিয়ে নেব, আমরা ইন্ডুরেন্সের তেলটা ব্যবহার করব। এমআরপি রয়েছে 100, দেখতে পাচ্ছেন 87 টাকা। তো একটা ফুল ডাব্বাই তেল আপনার লাগবে, পুরো তেলটাই আমরা দিয়ে দেবো। তো প্রথমে এটা লাগিয়ে নিতে হবে। টাইট কর, টাইট কর, ব্যাস হবে হবে। টাইট করে নেবেন খুব ভালো মতন।
ফাইনালি আমাদের সকারটা ফিটিং করা হয়ে গেছে, গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা গাড়িটাকে দেখুন, এই যে আপ ডাউন করে দেখব, দেখুন কোনো রকম তেল আর আসছে না। তো ঠিকঠাক ফিটিং হয়ে গেছে। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।